আক্রমণ সহ্য করেছি, অনেক পার্সোনাল অ্যাটাক সহ্য করেছি। ধরুন আপনি আর আমরা একটা দোকানে গেছি, ওই দোকানে ফ্রিতে কলা আর আপেল দেওয়া হচ্ছে। আমি আপনাকে শর্ত করে গেলাম, যদি কলা দেওয়া হয় কলাটা কিন্তু শুধু আমি রাখবো, কিন্তু যদি আপেল দেওয়া হয় তাহলে আপেলটা দুজনের মধ্যে সমান ভাগে ভাগ হবে। আমি ধরুন দেবাংশু আর আপনার নাম ধরুন সামথিং এ দিয়ে, তাহলে আমি প্রথমে একটা কলা পেলাম, আপেল পেলাম, আপনি একটা আপেল পেলেন, তারপরে যখন আবার দুটো আপেল দিল, তারপরে আবার আমি একটা আপেল পেলাম, তারপরে আবার আপনি একটা আপেল পেলেন। এরপরে ধরুন দোকানদার 10টা কলা দিল, 42%-এর জায়গায় 75 পয়সা মাইনাস করুন 0.75, আর রাজ্যের সাথে প্লাস 0.75, কেন্দ্র দাঁড়ালো 32 টাকা 75 পয়সা, রাজ্য দাঁড়ালো 18 টাকা 75 পয়সা। ওটা অ্যাকচুয়ালি 11-র 42% হচ্ছে, কিন্তু 11-রও 42% দিচ্ছে না, কেন্দ্র আসলে দিচ্ছে 75 পয়সা। মানে এক্সাইজ ডিউটির 11-র 5%, মানে 11-র 42% যেটা 5 টাকা হয়, সেই 5 টাকা দেওয়া হয় না।